হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? নিশ্চয়ই ভালো আছেন। আপনাদের মধ্যে অনেকে নতুন ইউটিউবিং শুরু করছেন এবং ইউটিউবে নতুন নতুন ভিডিও পাবলিশ করছেন। তো আপনারা যখন ইউটিউবের জন্য ভিডিও রেকর্ডিং করেন তখন আপনাদের ভিডিওতে অনেক নয়েজ থেকে যায়। তো এই নয়েজগুলো কিভাবে রিমুভ করেন সেটা আজকে আমার ভিডিওটিতে আপনাদের দেখাবো। তো ভিউয়ার্স, তার আগে একটা কথা বলতে চাই, যারা এখনো আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেন এখনই সাবস্ক্রাইব করেন এবং পাশে থাকা বেল আইকনটি অল করে দিন। আর যদি ভিডিওটি দেখার পর ভালো লাগে নিশ্চয়ই একটি লাইক দিবেন। তো ভিউয়ার্স, ফিরে আসছি ছোট্ট একটি ইন্ট্রোর পর, সাথেই থাকুন। তো ভিউয়ার্স, ফিরে আসলাম ছোট্ট একটি ইন্ট্রোর পর। ভিউয়ার্স, এখন আমি আপনাদের দেখাবো ক্যামতাসিয়ার মাধ্যমে কিভাবে আপনারা ভিডিও থেকে নয়েজ রিমুভ করবেন। তো ভিউয়ার্স, তার জন্য আপনাদের ডেস্কটপ বা ল্যাপটপ থেকে ক্যামতাসিয়ার যে সফটওয়্যারটি আছে আপনারা সেটা ওপেন করবেন। ওপেন করার পরে ভিউয়ার্স, আপনাদের ক্যামতাসিয়াতে আপনার যে ভিডিওটি থেকে নয়েজ রিমুভ করতে চান সেই ভিডিওটি এখানে ক্যামতাসিয়ায় নিয়ে আসবেন। তো তার জন্য আপনারা কি করবেন, উপরে যে মিডিয়া অপশনটি আছে সেই অপশনটিতে আপনারা ক্লিক করবেন। ক্লিক করার পর ভিউয়ার্স, এখানে দেখবেন যে খালি ঘর, যে তো আমি এই ভিডিওটা কিছুক্ষণ আগে রেকর্ডিং করছি, তো আমি এটা আগে থেকে ইনপুট করছি। তো আপনারা যখন নতুন ভিডিও ইনপুট করতে চাইবেন তখন এখানে খালি থাকবে। তো আপনারা তখন কি করবেন, এই খালি জায়গায় মাউসের রাইট বাটন ক্লিক করে উপরে যে অপশনটি আছে ইনপুট মিডিয়া, তো আপনারা এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর ভিউয়ার্স, আপনাদের ডেস্কটপের ল্যাপটপের যত ফাইল আছে সবগুলো এখানে শো করবে। শো করার পর ভিউয়ার্স, এখানে আপনাদের যে রেকর্ড করা ভিডিওটি আছে সেই ভিডিওটি আপনারা সিলেক্ট করবেন। সিলেক্ট করার পরে ওপেনে ক্লিক করার সাথে আপনাদের ভিডিওটি ক্যামতাসিয়ায় ইনপুট হয়ে যাবে। তখন আপনারা ভিডিও থেকে নয়েজ রিমুভ করতে পারবেন। তো নয়েজ রিমুভ করার জন্য ভিউয়ার্স, আপনাদের যখনই ভিডিওটি এখানে নিয়ে আসবেন তখন আস্তে করে আপনাদের ভিডিওটি টেনে ধরে নিচের দিকে নিয়ে আসবেন, আনার পরে এখানে ছেড়ে দিবেন। তো ভিউয়ার্স, এখন আমি আপনাদের ভিডিওটি প্লে করে শোনাবো যে আসলে আমার ভিডিওটিতে কতটুকু নয়েজ আছে। যারা ইউটিউবের টিউটোরিয়াল বা অন্য কাজের জন্য আপনাদের ডেস্কটপ বা ল্যাপটপের স্ক্রিন রেকর্ডিং করতে চাচ্ছেন, তারা মূলত একটি ভালো স্ক্রিন রেকর্ডার খুঁজছেন। তো ভিউয়ার্স, দেখতে পেলেন যে আমার ভিডিওটিতে কতটুকু নয়েজ আছে। তো ভিউয়ার্স, এখন আমি আমার এই ভিডিও থেকে নয়েজ রিমুভ করে দেখাবো। তো ভিউয়ার্স, ভিডিও থেকে নয়েজ রিমুভ করার জন্য প্রথমে আপনারা যে ভিডিওটি নিচে নিয়ে আসছেন এই ভিডিওটিতে ক্লিক করবেন। ক্লিক করার পর ভিউয়ার্স, আপনারা এখানে যে অডিও ইফেক্ট লেখাটি আছে আপনারা এইখান থেকে মূলত আপনারা ভিডিওর নয়েজ রিমুভ করবেন। তো যেহেতু আমি আগে থেকে এখানে অপশনটি নিয়ে আসছি তার জন্য এখানে শো করতেছে। তো আপনারা মূলত প্রথম অবস্থায় এখানে ভিডিও নয়েজ অপশনটি পাবেন না, আপনারা তার জন্য এখানে মোরে ক্লিক করবেন। ক্লিক করার পরে এইখানে আপনারা অডিও নয়েজ অপশনটি পেয়ে যাবেন। তো এখানে অডিও ইফেক্ট অপশনটি চলে আসছে, তো আমি এখন এখানে ক্লিক করব। ক্লিক করার পর ভিউয়ার্স, এখানে উপরে যে প্রথমে যে অপশনটি আছে নয়েজ লেখা, এই অপশনটি আস্তে করে আমরা মাউস দিয়ে চেপে ধরে নিচের দিকে এনে এই ভিডিওটির উপরে ছেড়ে দেব। তো তখনই ভিউয়ার্স, আমাদের যে নয়েজ ছিল ভিডিওতে সেই নয়েজটি অটোমেটিকলি রিমুভ হয়ে যাবে। তো ভিউয়ার্স, এখন আমি আপনাদের ভিডিওটি প্লে করে শোনাবো যে আসলে ভিডিও থেকে নয়েজ রিমুভ হয়েছে কিনা। তো এখন ভিডিওটি শুনেন। টিউটোরিয়াল বা অন্য কাজের জন্য আপনাদের ডেস্কটপ বা ল্যাপটপের স্ক্রিন রেকর্ডিং করতে চাচ্ছেন, তারা মূলত একটি ভালো স্ক্রিন রেকর্ডার খুঁজছেন। তো ভিউয়ার্স, শুনতে পেলেন যে আমাদের ভিডিওতে সে আগের মতন কোনো নয়েজ নাই। তো এইভাবে আপনারা মূলত ভিডিও থেকে নয়েজ রিমুভ করতে পারবেন। তো ভিউয়ার্স, ধন্যবাদ।